বাবাও চলে এসছে। ছোলা থেকে লাগাবে, ছোলাটা এ করো না বা দেখো টেপ মারা আছে কি দেখো, টেপ মারা আছে, টেপ মারা আছে তোমার ডান থেকে আটকাচ্ছে। ওপারে টেপ মারা আছে। সরে যা না তুই। পা দাও, ওটা ছোলাটাই পা দাও, পা দিলে ঢুকে যাবে, পা দাও না, পিন্সটা চাগাও, চাগাবো, আরে সোজা করে চাগাও দাদা, তুই চাগা না, দুজনে মিলে চাগা, ছোলা বার করো না, বেরিয়ে গেছে না না এখনো হয়নি। ঘড়ি বোর্ড নিয়ে লাগবে না, 40 মিনিট পর তোমরা নিজেরা চালিয়ে নেবে পাওয়ার বোর্ডিং দিয়ে। খালি পিকচারটা দেখেছি, এর জন্য গিয়ে দোকানে এটাই গিয়ে চোগার থেকে আছে, একটাও আমার পছন্দ হয়। আর এটা দোকানে গিয়ে এক চান্সেই পছন্দ হয়েছে বলছি না, আর একটাও পছন্দ হয়নি, দোকানে এতগুলো দেখেছি। দিয়ে দেবা। হ্যাঁ